এই পৃথিবীতে বহুত মানুষ এরকম আছে, টাকার অভাবে জিতে যাওয়া বস্তুগুলা কেউ হেরে যায়। আমি মানুষের উপর বিশ্বাস করা বন্ধ করে দিয়েছি, কারণ আমি আমার নিজের উপরই বিশ্বাস পাই না, অন্যজনের উপর কি বিশ্বাস পাবো। ছেলেরা প্রেমে ধোকা খায় বলে মেয়েরা 12 বাতারি 13 বাতারি। আরে বস, এইসব কি? মেয়েরা তোমাদেরকে ধোকা দিছে, তোমরাও মেয়েদেরকে ধোকা দাও। বাস क्या बोल रही है पब्लिक, क्या बोलती पब्लिक, एड़े चले करेगी नहीं, क्या बोलती पब्लिक, करे नहीं तो करो। খুব খারাপ লাগে যখন আমার ভালোবাসার মানুষটার সাথে অন্যজনকে কথা বলতে দেখি।